গুড ইভিনিং ফ্রেন্ডস, পোগোস কিচেনে আপনাদের সবাইকে ওয়েলকাম। তো আজকের ভিডিওতে আমি যে রেসিপিটা শেয়ার করব সেই রেসিপিটা হলো চকলেট প্যানকেক। তো ওই চকলেট প্যানকেক বানাতে যে ইনগ্রিডিয়েন্টসগুলো লাগছে আসুন সেগুলোতে একবার চোখ বুলিয়ে নিই। প্রথমে লাগছে আমাদের ফ্লাওয়ার লাগবে আমাদের প্রায় 200 গ্রাম মতো, বেকিং পাউডার 3 টেবিল স্পুন, আমাদের বাটার লাগবে 20 to 25 গ্রাম মতো, দেন আইসিং সুগার 300 গ্রাম, একটা হোল এগ, দেন মিল্ক লাগবে আপনার 400 গ্রাম, 350 মতো, 350 ml, ক্লারিফাইড বাটার লাগবে ওরকম 350 ml মতো, আর মেল্টেড চকলেট, এটা 100 গ্রাম মতো মেল্টেড চকলেট। যেমন চকলেট দেবেন তেমন ফ্লেভারটা আরও এনহ্যান্স হবে। ভ্যানিলা এসেন্স লাগবে আপনার 2 থেকে 5 গ্রাম মতো, 2 to 5 গ্রাম মতো। তো আমাদের প্যানকেক বানাতে মোট দুটোই প্রসেস আছে। ফার্স্ট প্রসেস হচ্ছে ব্যাটার বানানো, আর সেকেন্ড প্রসেস হচ্ছে কুকিং। তো এখন আমরা ব্যাটারটা বানাবো, আসুন দেখে নিই কীভাবে ব্যাটারটা বানাবো। ফার্স্টে ডিমটা ভেঙে দিয়ে দেবো, ডিমটা একটু ফাটিয়ে নিতে হবে, উইক্স দিয়ে ফাটিয়ে নেবো। ফাটিয়েতে আমি আইসিং সুগারটা অ্যাড করব। তো সুগার যখন পুরো এগের সাথে মিশিয়ে যাবে তখন আমরা এতে অ্যাড করবো বাটার, ক্লারিফাইড বাটারটা। তো এবার আমরা অ্যাড করবো এতে মিল্ক। নেক্সট অ্যাড করবো আমরা চকলেট, মেল্টেড চকলেট। নেক্সট সব কিছু মেলানোর পর লাস্ট অ্যাড করবো ফ্লাওয়ার। অল্প অল্প করে অ্যাড করতে হবে, অল্প অল্প করে ঘোরাতে হবে, একবারে দিয়ে লাঞ্চ চলে আসবে। তো সবার লাস্টে এইটুকু হালকা ফ্লাওয়ার রেখে দেবেন, এর মধ্যে বেকিং পাউডারটাকে অ্যাড করবেন, অ্যাড করে ভালো করে মিলিয়ে নেবেন। চামচ নিয়ে ভালো করে মিলিয়ে নেবেন, এটা স্পুন নিয়ে ভালো করে মিলিয়ে নেবেন, একদম লাস্টে এটা অ্যাড করে দেবেন। আর এরপরে যখন মিক্স করা হয়ে যাবে, টেক্সচারটা আপনাদের দেখিয়ে দেবো কেমন হবে। সবার লাস্টে ওই 2 থেকে 5 গ্রাম মতো ভ্যানিলা এসেন্স অ্যাড করে দেবেন। তো ফ্রেন্ডস, আপনারা দেখতেই পাচ্ছেন তার কোনো লাম্পস নেই, পুরো লাম্পস ক্লিয়ার হয়ে গেছে। ব্যাটারের থিকনেসটা থেকে এরকমই হবে। এবারে তো আমরা অ্যাড করবো ভ্যানিলা এসেন্স, 2 থেকে 5 গ্রাম ভ্যানিলা এসেন্স। এই ভ্যানিলা এসেন্সটা অ্যাড করে একটাই রিজন, যেখানে আমরা কাঁচা ডিমটা ইউজ করি, যে কাঁচা ডিমের র ফ্লেভারটা যেন না আসে। তো ফ্রেন্ডস, এতে আমরা ভ্যানিলা এসেন্স মেলানো হয়ে গেছে, আমাদের ব্যাটার রেডি। এই ব্যাটারটাকে মিনিমাম 5 to 6 আওয়ার যদি ফ্রিজে রাখা হয়, রেস্ট করতে দেওয়া হয়, তো এর ব্যাটারটা খুবই ভালো হয়। কিন্তু আমাদের কাছে এই মুহূর্তে অত টাইম নেই, তো আমরা এটাকে 30 মিনিটসের জন্য ফ্রিজে রেখে দেবো, যাতে ব্যাটারটা মোটামুটি সেট হয়েছে। তো ফ্রেন্ডস, আমাদের ব্যাটার রেস্ট করানো হয়ে গেছে 30 মিনিটস। তো এবার আমরা প্যানকেকটা বানাবো। তো আমি আগে থেকে প্যানটা গ্যাসে বসিয়ে দিয়েছি ওভেনে। তো ফ্রেন্ডস, আমি প্যানটাকে সেট করে নিয়েছি আগে থেকেই, ব্যাটারটাতে দেবো। ঠিক মিডিল বরাবর দিতে হবে, দিয়ে ছেড়ে দিন, এটা অটোমেটিক স্প্রেড হয়ে যাবে, আপনার স্প্রেড করার কোনো দরকার নেই। দিয়ে জিনিসটা ঢেকে দিন। তো ফ্রেন্ডস, আমাদের প্যানকেক রেডি, দেখতেই পাচ্ছ তোমরা।
ঠিক এই কালারের টেক্সচার আসবে। আর ফ্লাফিনেসটা দেখাচ্ছে পরে তোমাদেরকে ভেঙে, সফট কতটা তোমরা দেখেই বুঝতে পারছো, আঙুল দিয়ে চাপ চাপ উঠে যাচ্ছে। এবার আমি এর উপর দিয়ে মেপল সিরাপটা দিয়ে দেবো। তো ফ্রেন্ডস আসো আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এটা কতটা ফ্লাফি হয়েছে। দেখতেই পাচ্ছ টেক্সচারটা, ঠিক এরকম টেক্সচারটা হবে। ফ্রেন্ডস আমাদের প্যানকেক রেডি। যা যা ইনগ্রিডিয়েন্টস কী কী লেগেছে তোমরা তো দেখেই নিয়েছো, তাছাড়াও আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, কোয়ান্টিটিও দিয়ে দেবো। বাড়িতে বানাও, ট্রাই করো, দেখো কেমন হয়, আমার কমেন্ট বক্সে জানিয়ে দাও যে কেমন হলো। সবাইকে ভিডিওটা দেখার জন্য থ্যাংক ইউ।